আমরা আমাদের আজকে প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করার মাঝখানে আমরা ওনাকে হাঁটতে দিয়েছি কত 5-6 মিনিট। হ্যাঁ 5-6 মিনিট। আগে এই 5-6 মিনিট হাঁটতে গেলে কি হতো? একটু ব্যথা লাগতো। এই পা উঠাইতে ডান পায়ে ভর দিয়া বাম পাটা উঠাইতে গেলে কষ্ট হইতো। আচ্ছা, এখন এই কষ্টটা কত পার্সেন্ট আছে? কষ্টটা এখন আমার কাছে একটু জোরে বলেন। 50%। আচ্ছা, 50% আমরা 20 কইলেও মাইনে নিই, কারণ হলো প্রথম দিন চিকিৎসা। এটা উঠান তো, সোজা উঠাইলে যে বাড়িতে উঠাই সোজা, বাম হাতে উঠান। এস মজুমদার, কারোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ সোহেল। সে চট্টগ্রাম শহর থেকে গত কয়েকদিনই আমার সাথে যোগাযোগ করতেছে, কিন্তু আজকে আসে আমার এখানে চিকিৎসার জন্য। মূলত তার ব্যথা, এখানে সবসময় ব্যথা থাকে কোমরে। তো কোমরে ব্যথা সবসময় থাকে বলতে ওর বোধ হয় খেলা থেকে ইনজুর হয়েছে। না, খেলা থেকে ইনজুর হয়েছে। এরপরে তুমি ডাক্তার দেখাইছো না? হ্যাঁ, অর্থোপেডিক দেখানোর পরে তারা কি করছে? এই মেডিসিন দিছিল, শুধু মেডিসিনের উপর নির্ভরশীল। মেডিসিন দিচ্ছে, মেডিসিন খাইলে ব্যথাটা কম থাকে, না খাইলে আবার স্টার্ট হয়। তো অপর দিকে সে যখন ঘুম থেকে উঠতে যায়, সব সময় খেয়াল রাখবেন আপনারা যে আমি দিনে রাতে ভালো মানুষ ঘুমাইতেছি, আমি ঘুম থেকে উঠতে আমার কোমরে টান লাগে কেন? তো এই সময় যখনই প্রথমবার টান লাগে, দ্বিতীয়বার চেষ্টা না কইরা, অন্যভাবে ট্রাই না কইরা আপনারা একজন কারোপ্র্যাকটিক শরণাপন্ন হইলে আমার মনে হয় অনেক ভালো রেজাল্ট, ফলাফল পাবেন, সারা জীবন সুস্থ থাকতে পারবেন। তো এই সমস্যা ওর কোমরে নয়। আমরা এখানে তার ফিজিক্যাল টেস্ট করি, আমরা ল্যাব টেস্ট একেবারেই বিশ্বাস করি না। ল্যাব টেস্টে অনেক কিছুই আমরা বিশ্বাস করি না, জয়েন্ট সম্পর্কিত বিষয়, যে হিপ জয়েন্ট, নেক জয়েন্ট, ব্যাক জয়েন্ট, তারপরে নি জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, সকল জয়েন্টের ক্ষেত্রে আমরা ল্যাব টেস্ট একেবারেই বিশ্বাস করি না। কারণ অস্টিওপোরোসিস একটা বিশাল অধ্যায়। সে এত বড় অধ্যায় অস্টিওপোরোসিস, অর্থাইটিস, এই দুইটার অধ্যায় দিয়ে যদি লেকচার দিলে 6 বছর লেকচার দিলেও শেষ হইব না। যার কারণে আমরা ল্যাব টেস্টে এগুলো আসে না, এটা ল্যাব টেস্ট আমরা বিশ্বাস করি না। আমাদের এখানে ল্যাব টেস্ট ছাড়াই সে আসছে, নাকি? আসো। এখানে আসার পর আমরা তার ফিজিক্যাল টেস্টে পাই তার এই পাটা এখানে ঘুরে না, এই হাঁটু থেকে নিচের অংশ ঘুরে, এখানে ঘুরে না, মানে হিপ জয়েন্ট ব্লকেজ 2+। সে 2+-এ চলে আসছে, তার ভাগ্য অনেক ভালো যে 3+ বা 4+ হয়নি। ঠিক এইটাও সেম কন্ডিশন। তো এই রোগটা কেন হয়? এই রোগটা হয় অ্যাক্সিডেন্ট, আসার খাওয়া, তারপরে জেনেটিক্যালি, তারপরে হইলো কিনা বলে মোটা হওয়ার ওষুধ খায়, মোটা তাজা হওয়ার ওষুধ খায়, স্টেরয়েড ইঞ্জেকশন নেয়। তো এগুলো নেওয়ার ফলে এই রোগটা হয়। অপরদিকে আরেকটা আছে, সেটা হচ্ছে HLA-B27 ব্লাডে এই প্রোটিনটা যাদের থাকে না, তাদের ক্ষেত্রে ওইটা হয়। তো এবং এইটাকে যতদিন পর্যন্ত আপনি না কেটে ঠিক রাখার চেষ্টা করবেন, আপনি মৃত্যু পর্যন্ত ঠিক রাখতে পারবেন। এটা অপারেশন করে রিপ্লেসমেন্ট করা লাগবে না। যদি একজন কারোপ্র্যাক্টর যে কিনা বলে হিপ জয়েন্ট সম্পর্কে ভালো ধারণা আছে, তাকে দেখাইতে পারেন, তাহলে আপনি না কেটেই চলতে পারেন, রিপ্লেসমেন্ট ছাড়াই সারা জীবন চলতে পারবেন। কোনো কিছু না দিয়ে দাঁড়ান, বইয়ে ধরবেন না, কিছু ধরবেন না। হ্যাঁ, দাঁড়ান। এবং পাটা উপরে ধরুন, এটার উপর ধরুন। পারছেন? হ্যাঁ। এটা পারতেন কখনো? না। হ্যাঁ, এটা নামান, ওইটা নামান, এটা ধরেন। কোনো কিছু ধরবেন না। প্রথম দিন প্রথম সেশনের চিকিৎসা শেষ। আজকে উনি আসেন আমার এখানে। ব্যথা হইল ওনার, এটা কত বছর? 10 থেকে 12 বছর সমস্যা। ওনাকে শুধু দেশে বিদেশে শুধু ইঞ্জেকশন দিতেছে কোমরে, কিন্তু বাস্তবিক অর্থে ওনার হলো হিপ জয়েন্ট খারাপ। এই হিপ জয়েন্টটা খারাপ থাকার কারণে ওনার কোমরে সমস্যা হয়,
বারবার সমস্যা হয়, বারবার আটকে যায়, বারবার উনি ইঞ্জেকশন নিতে হয়। আচ্ছা, নেওয়ার পরে 2-4 দিন 5 দিন 10 দিন ভালো লাগে, আবার নিতে হয়। এইরকম চলছে ওনার জীবন। তো উনি প্রবাসে থাকে, ওখানে প্রবাসী জীবন অনেক কষ্টের, সেখানে কাজ করতে হয় মিনিমাম 8-10 ঘন্টা, না আপনার মিনিমাম 18-19 ঘন্টা 18-19 ঘন্টা কাজ করতে হয়। তো সুতরাং সেই কাজটা যদি উনি দাঁড়ায় থাকি করতে না পারে, বসে যদি করতে না পারে, তাহলে সমস্যা না। সমস্যা বলতে এখন আমরা চিকিৎসা দেওয়ার পর আপনি এটা আনবি দেন, উঠান 20 কেজি ওয়েট আনবি, উঠান, হ্যাঁ উঠে বডি সোজা, হ্যাঁ বারবার উঠান, ওই হাতে উঠান, না নিচে থেকে উঠান, রাখবেন উপরে ওঠান না, নিচে থেকে নিচে রেখে উপরে ওঠান না, এই উঠান, এই রাখেন। এখন আপনি কেমন আছেন? এখন আলহামদুলিল্লাহ একটু মোটামুটি ভালো আছে। কত পার্সেন্ট? 100-র মধ্যে কত? 60%। 100-র মধ্যে 60? ওরে বাবা, অনেক। 100-র মধ্যে 60 মানে অনেক। তাই আমরা ওনাকে আজকে আর আমার ভিডিও এই শেষ, আমরা আর ভিডিও করবো না। তাই কারণ হলো আমরা সবসময় প্রথম সেশনের পর ভিডিও দিয়ে থাকি, প্রথম চিকিৎসার পর। এরপরও আমাদের কাছে রুগীরা আরও 5টা 7টা 10টা অথবা 3টা 4টা যখন রুগী এই অবস্থায় ভালো হয়ে যায়, এই পর্যন্ত আমরা রোগের চিকিৎসা দিয়ে থাকি। তো অপরদিকে রুগী 100% সুস্থ হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। খুশি তো? এখন যেটুকু হয়েছে ওষুধ ছাড়া খুশি খুশি। আমরা আজকে প্রথম দিন প্রথম সেশনের চিকিৎসা শেষ করি, ফ্রোজেন শোল্ডার, সার্ভাইকেল এবং টি সেকশন। তো ওর হাতটা এখন পিছনে ঘুরো, তো ঘুরো নাও, পিছনে না, পিছনে ইজিলি নাও, হ্যাঁ কতটুকু উঠছে, কতটুকু এখানে দেখো তুমি, হ্যাঁ এখন এখানে আসছে। তাই অপর দিকে এদিকে ঘুরো, পিছনে নাও, আরো এদিকে নাও, এই এখানে গেছে, এখানে ধরো, ফিট চলকো, গেছে একেবারে এই 20 কেজি ওয়েটটা আর কি দাও, যথেষ্ট। দেখো আমার এখানে আসার আগে তো তুমি এই যে এই কয়দিনে মানে অসুস্থ যে কদিন হয়েছে, এই কয়দিনে এরকম 20 কেজি ওয়েট আর কি দাও নেই করা হয়েছে। এখন বর্তমান তোমার আজকের দিনের চিকিৎসায় তোমার এখন এখানে ইমপ্রুভমেন্টের পরিমাণ কত? তুমি অবভিয়াসলি বলো। 50 বলতে মানে 50 বলা যাবে না, কারণ আজকের দিন আমার বুঝতে হবে ব্যথা আপনার কত গেছে, 35-40 20 কইলে আরো বালা, যদি 20 কইলে আমরা 20 মাইনা নিই, কারণ আমাদের এখানে অন্য কোনো কিছু নাই। তুমি 50ও বলার দরকার নাই। না আমার 50 হয় নাই। হ্যাঁ কত হইছে? 35-40 এনাফ। এটা প্রথম দিনে ফ্রোজেন শোল্ডারের রোগী 35-40% ইমপ্রুভমেন্ট হওয়া সো টাফ। তো সেই ক্ষেত্রে 35-40% হয়ে গেছে। তার সমস্যা হচ্ছে 1 থেকে 1.5 মাস আগে বা 2 মাস আগে সর্বোচ্চ, এর আগে হয় নাই। যারা 3 বছর 5 বছর 7 বছর করে আসেন তাদের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, তাদের এটা আটকায় যায়, আটকে যাওয়ার ফলে যেটা হয় যে এটা ব্লকেজ হয়ে গেলে আমরা চিকিৎসা দিতে সময় লাগে, যে 2 দিনে বা 5 দিনে এটা হয়ে যায় না। তাই সুতরাং একদিনে 35-40% নিয়ে আসা কোনো ওষুধ ছাড়া, এখন পর্যন্ত আমরা ওষুধ দিচ্ছি, ইঞ্জেকশন দিচ্ছি, কোনো রকম সুই ঢুকাইছি, ঢুকাইনি, কিছুই না ঢুকাই আমরা এই পর্যন্ত নিয়ে আসতে পারি। তো খুশি তো? আলহামদুলিল্লাহ খুশি। আপনার সোজা পদ্ধতি হয়ে গেলে খুশি। হ্যাঁ জোরে আর লম্বা গাইতেন। একটু লাগবে, একটু লাগবে।
কোনো বেল্ট তেল ছাড়া। জি দাও, ফেলে দাও। আপনি নিচে নামেন, বারবার নিচে নামেন, একদম মাটিতে যাবে, যান একদম মাটিতে যান। আস্তে আস্তে চেষ্টা করে করতে করতে চলে যান। হ্যাঁ, ম্যাটে পাইছেন? কতদিন পরে পাইছেন? আমি আসলে বিষয়টা ট্রাই করি না মাঠে যাওয়া। ট্রাই করলে আমরা নিষেধ করা হয়েছে, আপনি ট্রাই করবেন কেন? আপনাকে বলা হয়েছে যে না আপনি এই কাজ করবেন না, উপর হইবেন না, যেন ওই বিস্কিট ওটা সোজা উঠে, সোজা একদম সোজা। হ্যাঁ অবশ্যই নেবেন, নষ্ট হয়ে আবার এখানে হবে, বাসায় দিয়ে নষ্ট হতে লাভ নেই। হ্যাঁ কোমর উঠে কোমর সোজা করে হবে না, উঠাইয়া ওইটা সহ, ওইটা সহ কোমর সোজা। এই সবচেয়ে ভালো জিনিস নিতে হলে আপনাকে উঠেই কোমর সোজা করতে হবে। চলো ওইটা সর, ওদিকে সর। আজকে আমরা ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন, এবং উনি আসে আমার এখানে একটার সময়, বোধ হয় 1টা বা 1:30টার সময়। ওনার কাজ ধরে আমরা 2টা থেকে প্রায় 6টা, এই 4 ঘন্টা চিকিৎসা দেওয়ার ফলে আমরা ওনাকে মাটিতে নিচে হইয়া মাটিতে যেতে দিয়েছি, 20 কেজি আলগে দিয়েছি। হ্যাঁ, কোনো রকম সমস্যা হয়েছে ওরকম নামে না? হ্যাঁ, না। তো তাইলে আমরা এই রুগীটাকে PLID অথবা L45S1 ডিক্স স্লিপ বা ফলেস বলি, কীভাবে বলার সুযোগটা কোথায়? যে রুগীরা একদিনের চিকিৎসা দেওয়ার পরে সে মাটিতে যেতে পারে, 20 কেজি ওজন আলগে দিতে পারে, তাকে PLID বলার কোনো সুযোগ নাই। বা যে বসে বসে গাজীপুর থেকে কুমিল্লা আসতে পারে, তাকে PLID বলার সুযোগ নাই। তার ব্যথা হচ্ছে ভিন্ন কারণে, অনেকক্ষণ দাঁড়ায় থাকলে তার ব্যথা হয়। একটা স্বাভাবিক নিয়ম আছে, যেটা হলো মানব দেহ রক্ষার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি যদি 1 ঘন্টা দাঁড়ায় কাজ করেন, 5 মিনিটের জন্য বা 3 মিনিটের জন্য আপনাকে বসতে হবে, বা 2 মিনিটের জন্য বসতে হবে, বসে আবার কাজকর্ম শুরু করে দিতে হবে। না, 1-2 ঘন্টা এত লং টাইম তো কাজ করতাম না, যে কিছুক্ষণ 10-15 মিনিট কাজ করলে কাটা না, 10-15 মিনিট কেন? 10-15 মিনিট তো আপনাকে আমরা এই যে এখনই আপনি বারবার, না, এখন তো আর ব্যথা নাই। ব্যথা নাই তো, হ্যাঁ নামেন, নিচে নামেন, নিচে বারবার নামেন, হ্যাঁ একদম মাটিতে, হ্যাঁ হাঁটু সোজা, হাঁটু বাঁকা হবে না, হাঁটু সোজা করে নামেন, হ্যাঁ ধরে রাখেন। উঠেন, উঠতে বা নামতে না, সমস্যা হচ্ছে না। তা এটা হলো হাঁটুতে যে ওই দীর্ঘদিন, আচ্ছা সেটা দিতে দিলে যে সুবিধা করে দেখেন একটু না, সেটা তো সমস্যা নেই। নামাজে বুঝতে হবে, সেটা দেখে উঠার সময় হাঁটুতে টান লাগে, এটা নামাজে বুঝতে হবে। নামাজ তো পড়াই হলো না। পড়বেন এখন আপনি সব, আপনি তো ওইদিকে দিকে পশ্চিমের দিকে। আগে রুকু করি। হ্যাঁ রুকুতে যান, হ্যাঁ
ঠিক আছে আলহামদুলিল্লাহ। না সমস্যা নেই। সমস্যা নাই। না তাই এই হাঁটুতে একটু এটা আমরা কালকে কাজ করবো, যে ধরনের আজকে আমরা ক্লিয়ার করতে পারি নাই, আজকে ক্লিয়ার করতে পারি নাই, কিন্তু এই যে আজকে যে একদিন আপনি এখানে চিকিৎসা পাইলেন, চিকিৎসা নিলেন ওই গাজীপুর থেকে আইসা, যদি এই চিকিৎসাটা আপনার গাজীপুরে হইতো তাইলে আপনি আসতে হবে। কুমিল্লা আসতে হইতো না। ঢাকায় হইলে কুমিল্লা আসতে হইতো না। এখন কুমিল্লা আসতেন, কুমিল্লা আসার পরে এই লাভ হয়েছে না লস হয়েছে? হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। তো এই লাভটা করার জন্য মানুষজন ঢাকা, চিটাগং, সিলেট থেকে কুমিল্লা আসে আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য। ফিজিক্যাল ট্রিটমেন্ট এর উপরে জয়েন্ট পেইন অন্য কোনো চিকিৎসা আছে বলে আমার জানা নাই। যে কোন চিকিৎসায় কী হয় সেটা আমি জানি না। আমি জানি ফিজিক্যাল ট্রিটমেন্ট হলো সবচেয়ে অক্ষত অবস্থায় চিকিৎসা করার, তাই না? জি যে আপনার কোনো কাটাছিড়া ছাড়া, ইঞ্জেকশন ছাড়া। আমরা এখন পর্যন্ত ওনাকে একটা ওষুধও দিইনি। নো মেডিসিন। মেডিসিন দিছি না না, কিছু মেডিসিন আমরা দিব, সেটা হলো যাওয়ার সময় উনি যখন পরিপূর্ণ মানে চিকিৎসা শেষে একটু মেডিসিন দিতে হয়। আমাদের কাজ করার সময় একটু ব্যথা পায় শরীরে, এটা তো ব্যথা নাই। এটা লাগতো না, এটা নয়, তারপরেও আপনাকে নিতে হবে। আচ্ছা, তো অপর দিকে আপনি খুশি তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুশি। এবার জোরে আরো ভয় করতে, ভয়ের কিছু নেই, এগুলো জোরে আরো। ধরো এটা উড়িতে পারো নি, দেখো চলো নামো। আরো পিছনে এসো, আরো পিছনে, এটা নিয়ে যাও, এটা নিয়ে আসো। হ্যাঁ সোজা, কোমর সোজা উঠে বাড়ি দিয়ে সালকে দিয়ে কোমর সোজা করে গেলে ভাই, তারপর নামো। এটা আমরা চেক করতেছি তার কোমরের সমস্যা আছে কিনা। তোমার ফোনটা সাইলেন্ট করে দাও, সাইলেন্ট করে দাও। না আমার কথা বলতে পরে। আমরা আজকে আমাদের প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসার ফলে এখন যে হাঁটতেছো কেমন লাগে? হ্যাঁ, যেটা ওষুধ খেয়ে হয় নাই, তাই না? আমরা ওষুধ কিন্তু সবার শেষে দিই, অ্যাডভাইস করি। আমরা ওষুধ শুরু থেকে দেই না, কারণ রোগের তীব্রতা না কমাইয়া ওষুধ দেওয়া ঠিক না। কারণ ব্যথার ওষুধ বেশি খেলে আপনার কিডনি, লাংস, লিভার এবং অন্যান্য অর্গান নষ্ট করতে পারে। সেই ক্ষেত্রে আমরা ব্যথার ওষুধ পরিহার করার চেষ্টা করি। তো তোমার যে আজকে তোমার শাশুড়ি, তোমার বউ তোমার এই এনে লই আইছে চিকিৎসার জন্য মায়ের খেতে, এই যে মায়ের খেলে এরকম, মায়ের খাওয়ার পরে এখন কেমন মনে হইতেছে? ভালো। ভালো বলতে কত দূর ভালো? অনেকটা ভালো। অনেকটা 100-র মধ্যে কত বুঝতে পারো নি? 70। 100-র মধ্যে 70 বাবা অনেক, এটা বিশাল ব্যাপার। 100-র মধ্যে 70 দিতে পারে প্রথম দিনে কেউ হিপ জয়েন্টে আক্রান্ত রোগী, এটা আমার জানা নাই। তাই কিন্তু 70% না হইলেও 50 তো হবে না, 50 তো একেবারে এই অফিসে, এর মধ্যে কোনো ঝামেলা নেই। কালকে তাকে আমরা চিকিৎসা দিয়ে ছেড়ে দিব, 1 সপ্তাহের জন্য ছুটি দিব। এবং হিপ জয়েন্ট আক্রান্ত রোগীদেরকে আমরা বলে থাকি যে আপনারা যেখান থেকে চিকিৎসা নেন না কেন, যেভাবে চিকিৎসা নেন না কেন, 2-3 মাস পর পর একবার ডাক্তারের শরণাপন্ন হবে, যাতে এখানে হাড়টা ক্ষয় হয়ে না যায়, হাড়টা খেয়ে না ফেলে। হাড় খেয়ে ফেলাইলে রিপ্লেসমেন্ট করা ছাড়া আর কোনো উপায় থাকবে না আপনাদের। তো সুতরাং যারাই এখানে ব্যথা অনুভব করেন না কেন, অনুভব করেন না কেন, এটা আটকাই গেছে, তারাই খেয়াল রাখবেন যে অ্যাডজাস্টমেন্টের বিকল্প কোনো চিকিৎসা নেই। খোদা হাফেজ। এস মজুমদার, কায়োপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। আপনার বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ। আমার বাড়ি হলো মুন্সিগঞ্জ, উনি থাকেন ঢাকায়। তো ওনার ফিয়ারালির সমস্যা হয় এখন থেকে কত বছর আগে? অপারেশনটা কবে হয়েছে? 3 বছর, 4 বছর আগে ওনার অপারেশন হয় ফিয়ারালি কোমরে। কিন্তু ওনার পায়ের ব্যথা কোনোভাবেই কমতেছে না, তাই না? কোনোভাবে ওনার পায়ের ব্যথা কমাইতে পারেন নাই ডাক্তার সাহেবগণ। ওনার ফিএলআইডি বলে ওনার L4, 5, S1 থেকে শুরু করে উপরে
টু পর্যন্ত অপারেশন করে দিয়েছেন। অপারেশন করে দেওয়ার পরে উনি সুস্থ হন নাই। দীর্ঘ 3 বছর চলে গেছে। 3 বছরের মধ্যে অনেক কষ্টে দিন করছেন না, খোঁড়ায় খোঁড়ায় চলছেন, কোনোভাবে ঘুমাইতে পারেন নাই, কোনোভাবে হাঁটতে পারেন নাই। তো আজকে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়েছি। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে ওনাকে নামাজ পড়তে দিছি। নামাজ পড়ার পরে হাঁটতে দিছি। কতক্ষণ হাঁটতে দিছি? 10-15 মিনিট হাঁটতে দিছি। আচ্ছা, 10-15 মিনিট হাঁটতে দিছি। এতে হাঁটতে যাইয়া ব্যথাটা এখন কত দূর আছে? কত দূর কমছে? অনেক 12 আনার থেকে এখানে রয়েছে না। আচ্ছা, যাই হোক, এবার ওনার খুশি মতো উনি বলছে 12 আনা থেকে 1 আনার মতো রয়েছে। আচ্ছা, ঠিক আছে, বাকি ব্যথা কমে গেছে আজকে। তো ওনাকে আরো 3 দিন পরে একটা চিকিৎসা আমরা দিব, 3 দিন ব্যথার দিন পরে। তো এই যেহেতু উনি একা আসতে পারবে না, ওনার বোন জামাই সহ আসে, তাই আমরা একটা চিকিৎসা দিব। এখন আজকে যেটুকু হাসছেন, যে নামাজ পড়ছেন, যে এখন যে দাঁড়ায় রয়েছেন, এটা আগে পারতেন না? আগে পারতেন না। আচ্ছা, এখন খুশি নি? আলহামদুলিল্লাহ খুশি। খুদা হাফেজ।